হ্যালো বন্ধুরা, দেখুন অনেক ওয়ালটন টিভি রয়েছে যেগুলোতে আসলে ছবি সুন্দর মতো দেখা যায়, কিন্তু আসলে কোনো শব্দ আসে না, মানে সাউন্ড আসে না। এইরকম ওয়ালটন ব্র্যান্ডের সার্কিটে ম্যাক্সিমাম জঙ্গলাসি থাকে 11105 অথবা 11106, আর এর মধ্যে অডিও আইসি থাকে যেমন 7266 অথবা 7297। তো এটা আজকে আপনাদেরকে আমরা সুন্দর করে প্র্যাকটিক্যাল দেখাবো। তো দেখুন সুন্দর করে আমরা আসলে অডিও সেকশনের সমস্যা ছিল, সাউন্ড আসে নাই, এখন কিন্তু সাউন্ড আসতেছে। তো আমরা যে কাজগুলো করব আপনারা সুন্দরভাবে দেখবেন। আসলে ম্যাক্সিমাম টাইমেই আসলে এইরকম 7297 অথবা 7266 আইসি নষ্ট হয় না। তো যদি আমরা ভোল্টেজ মাপি, হ্যাঁ বন্ধুরা, আমরা যদি খেয়াল করি এখানে অডিও আইসি 7266 আর 7297 একই আইসি, একই ভোল্টেজ। তো 1 নম্বর পিন রয়েছে আমাদের 7.2 ভোল্ট, এটা অডিও আউটপুট মাইনাস। 2 নম্বর পিনে রয়েছে আমাদের 7.2 ভোল্ট, এখানে 7 থেকে 9 ভোল্টের আশেপাশে থাকবে, এটা আউটপুট, অডিও আউটপুট। 3 নম্বর পিন যদি আমরা খেয়াল করি ভিসিসি মানে ভোল্ট, এই আইসির ভোল্টেজ ইনপুট। তো এখানে রয়েছে 14 ভোল্ট, তো এখানে 14 থেকে 18 ভোল্টের মতো একটা ভোল্টেজ থাকবে। 4 নম্বর পিন রয়েছে আমাদের অডিও ইনপুট 1.4 ভোল্ট, এখানে 1.4 থেকে 1.5 ভোল্টের কাছাকাছি থাকবে। আর 5 নম্বরে এনসি মানে নো কানেকশন। আর 6 নম্বর পিনটা আমরা খেয়াল করব, 6 নম্বর পিনটা হচ্ছে মিউট, এখানে 5 ভোল্ট আছে, এখানে 6, 7, 8 এরকম একটা ভোল্টেজ থাকতে পারে। তো এই মিউট পিনে আমাদের ভোল্টেজ 0 ছিল, এটা মাথায় রাখবেন, পরবর্তীতে আলোচনা করব। এখানে 7 নম্বর পিনে আমাদের রয়েছে 5 ভোল্ট, আর 8 নম্বর পিনে রয়েছে এখানে মাইনাস ভোল্ট, ঠিক আছে। 9 নম্বর পিনে রয়েছে আমাদের মাইনাস ভোল্ট। আর 10 নম্বর পিন যদি আমরা খেয়াল করি নো কানেকশন, ঠিক আছে। আর 11 নম্বর পিনে রয়েছে নো কানেকশন। 12 নম্বর পিনে রয়েছে আমাদের 1.4 ভোল্ট, এটা অডিও ইনপুট, যেহেতু দুই সাইডে স্পিকার আছে। আর 13 নম্বর পিনে রয়েছে আমাদের আসলে 14 ভোল্ট, এটা ভোল্টেজ ইনপুট, ঠিক আছে। তারপরে 14 নম্বর পিনে রয়েছে আমাদের 7.2 ভোল্ট অডিও আউটপুট, আর 15 নম্বর পিনে রয়েছে 7.2 ভোল্ট অডিও আউটপুট। তো আমরা যদি খেয়াল করি 6 নম্বর পিন, আইসির 6 নম্বর পিন থেকে মিউট লেখা যেখানে, সেখানে আসলে আমরা 6 ভোল্ট পেয়েছিলাম। অনেক সময় হবে কি এখানে 0 ভোল্ট শো করবে, এটাও এই টিভিতেও একই সমস্যা ছিল, যেমন 0 ভোল্ট শো করতেছিল। তো আমরা যেটা পেয়েছি এই 6 নম্বর পিন যে মিউট লেখা রয়েছে আইসির, সেটা ধরে আমরা লাইন ধরে চলে আসব, দেখব এখানে আসলে 2টা ট্রানজিস্টর রয়েছে। যদি আপনারা খেয়াল করুন এখানে আসলে 2টা ট্রানজিস্টর থাকবে। এই 6 নম্বর পিন লাইন ধরে আসবেন, একটা রেজিস্টর পাস হবে, তার পরবর্তীতে 2টা ট্রানজিস্টর থাকে, যেমন একটা আছে প্রথমে এখানে থাকবে 1815, আর একটু পিছনে থাকবে 1015, ঠিক আছে। 1815 ট্রানজিস্টর, আর পিছনে থাকবে 1015 ট্রানজিস্টর। এই ট্রানজিস্টরগুলো আসলে খারাপ হয়ে যায়, যদি এই ট্রানজিস্টর 2টা আমরা পাল্টিয়ে নতুন ট্রানজিস্টর লাগিয়ে দেই, অবশ্যই হয়তো আমাদের অডিও সেকশনের সমস্যা ঠিক হয়ে যাবে। যদি ভোল্টেজটা ঠিকঠাক মতো আইসির না পাই, তাহলে অবশ্যই আইসি চেঞ্জ করব। আর ভিসিসি যে আমাদের ইনপুট ভোল্টেজ 14 থেকে 18 ভোল্ট পেয়েছিলাম, সেটা না পেলে আমরা আসলে সামনে থেকে দেখতে থাকব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। पता है ये इस कॉलेज के फाउंडर्स के खास दोस्त हैं। आप ये सस्पेंशन वापस लीजिए। ये क्लास में दारू पी के बदतमीजी कर रहा था सर।